তো আমরা যখন অটোক্যাডে কাজ করতে যাব বা অটোক্যাডে কাজ করব, তখন আমরা বাহ্যিকভাবে দুইটি হার্ডওয়্যার নিয়ে কাজ করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের কিবোর্ড এবং সেকেন্ড হচ্ছে আমাদের মাউস। সো আমরা যখন কাজ করতে যাই তখন আমাদের এই মাউস এবং কিবোর্ড যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি ডিজাইনের ক্ষেত্রে বা ড্রয়িং এর ক্ষেত্রে, তখন আমাদের ডিজাইন এবং ড্রয়িং এর মধ্যে একটা প্রফেশনালিজম চলে আসে। দ্যাটস ওয়াই আমরা মাউস এবং কিবোর্ড শিখাচ্ছি। প্রথমে আসি হচ্ছে আমাদের এই মাউসের মধ্যে আমরা দেখছি তিনটা অংশ আছে। একটি হচ্ছে লেফট বাটন, একটি হচ্ছে রাইট বাটন, আরেকটি হচ্ছে রোটেট হুইল অথবা স্ক্রল বার অথবা স্টার্টিং হুইল। এক একজন এক একভাবে বলে। সো আমরা এটাকে ধরলাম রোটেট হুইল। সো আমরা প্রথমে দেখি লেফট বাটনের মাধ্যমে আমরা সিলেক্ট অবজেক্ট, অর্থাৎ একটা ক্লিকের মাধ্যমে আপনি যে কোনো অবজেক্টকে সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি যদি এই অবজেক্টকে এখানে ক্লিক করি তাহলে এই অবজেক্টটি সিলেক্ট হয়ে গেল। আমি যদি এখানে এই সার্কেলে ক্লিক করি এটি সিলেক্ট হয়ে গেল। আমি যদি এটাকে সিলেক্ট করে সিলেক্ট হয়ে গেল। জাস্ট আমরা লেফট বাটন দিয়ে একবার ক্লিক করলে সেটা হয়ে যাবে সিলেক্ট। এবং আমরা যদি কোনো অবজেক্টের গায়ের উপরে, অর্থাৎ এই অবজেক্টের গায়ের উপরে আমরা লেফট বাটনকে ডাবল ক্লিক করি, তাহলে দেখেন এখানে লেখা আছে যে অবজেক্ট প্রপার্টিস। তো অবজেক্ট প্রপার্টিস সম্পর্কে আমরা আরো ডিটেলস শিখবো অবজেক্ট প্রপার্টিস লেসনে। এখন জাস্ট আমরা দেখতেছি যে কিভাবে আমরা মাউস দিয়ে অবজেক্ট প্রপার্টিস আনবো। সো আমরা এটা শিখলাম হচ্ছে অবজেক্ট প্রপার্টিস আনা, যে কোনো অবজেক্টের উপরে ডাবল ক্লিক করলে আপনার চলে আসবে লেফট বাটনের মাধ্যমে। এবার আসি আমরা হচ্ছে শিখবো রাইট বাটন। সো রাইট বাটন দিয়ে আমরা কি কি কাজ করবো, এখানে দেখেন লেখা আছে যে ক্লিক কনটেক্সট মেনু ফর অবজেক্ট। এই ক্লিক করা, অর্থাৎ একবার যদি আমি রাইট বাটন ক্লিক করি তাহলে আমরা কি দেখবো, কিছু মেনু বার দেখবো ডিপেন্ড অন অবজেক্ট। অর্থাৎ আপনি যে অবজেক্ট বা যেখানে রাইট বাটনকে ক্লিক করছেন ঠিক সেই সাপেক্ষে আপনার মেনু বারটি দেখাবে। এটাকে বলা হয় কনটেক্সট সেনসিটিভ মেনু বার। কনটেক্সট সেনসিটিভ মেনু বার। সো আমরা এটা কিভাবে করব, সে আমরা যদি কোনো একটা অবজেক্টের গায়ের উপরে রাইট বাটন ক্লিক করি এবং এখানে দেখছেন একরকম মেনু বার। আমরা যদি এখানে প্যানেলের মধ্যে রাইট বাটন ক্লিক করি আরেক রকম মেনু বার। আমরা যদি কোনো অবজেক্টের গায়ে রাইট বাটন ক্লিক করি তাহলে আরেক রকম মেনু বার। সো এটাকে বলা হচ্ছে কনটেক্সট সেনসিটিভ মেনু বার। এখন দেখবো আমরা কিভাবে রোটেট হুইল অথবা স্ক্রল বার অথবা স্ক্রল হুইল যাই বলেন না কেন এটা দিয়ে কাজ করব। সো এটাকে আমরা তিনটে কাজে ইউজ করতে পারবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জুম ইন জুম আউটের কাজে ইউজ করব। অর্থাৎ আপনি যদি স্ক্রল বারকে এটাকে যদি সামনের দিকে ঘুরান তাহলে এটা জুম ইন হবে, এবং যদি পিছনের দিকে ঘুরান তাহলে এটা জুম আউট হবে। সো আমরা এটা দ্বারা এই জুম ইন জুম আউটের কাজটি করতে পারবো। এছাড়াও আমরা করতে পারবো ফ্যান রিলেটেড কাজ। অর্থাৎ আপনি যদি এটাকে চাপ দিয়ে ধরে রাখেন, এই স্ক্রল বারটাকে চাপ দিয়ে ধরে যদি আপনি এই মাউসটাকে ঘুরান তাহলে দেখা যাচ্ছে যে আমরা এই আমাদের মডেল স্পেসটাকে ঘুরাইতে পারতেছি, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারছি। সো এটাই হচ্ছে আমাদের কি প্রেস হুইল অ্যান্ড মুভ ফ্যান। অর্থাৎ এটা আমরা প্রেস করে রাখলে সেটা ফ্যানের কাজ করবে। এবার আসি আমরা এখানে এটাকে যদি আমরা ডাবল ক্লিক করি এই হুইলটাকে, অর্থাৎ এই স্ক্রল বারটাকে, তাহলে আমরা এই টোটাল মডেল স্পেসটাতে ইনফিনিটিভ এরিয়াতে, অর্থাৎ এটা একটা ইনফিনিটিভ এরিয়া, যত ডিজাইন আছে সবগুলো ডিজাইন আমাদের সামনে অর্থাৎ মডেল স্পেসে চলে আসবে। সো আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, দেখেন আমার এখানে যত কিছু ছিল সবকিছু আমার সামনে চলে আসলে। কিভাবে আমরা এই স্ক্রল বারটাকে একসাথে দুইবার ক্লিক করাতে, অর্থাৎ ডাবল ক্লিক করাতে। সো এটা ছিল আমাদের হচ্ছে মাউসের ইউজ। আমরা এই মাউসের ইউজটি শিখলাম এবং এইভাবে আমরা অটোক্যাডে কাজ করে যাব। এবার আসি আমরা কিভাবে কিবোর্ডে কাজ করব, অর্থাৎ অটোক্যাডের মধ্যে কিবোর্ডে আমরা কিভাবে কাজ করব। তো অটোক্যাড এই কিবোর্ডে কাজ করার জন্য তাদের এটা একটা প্লাগ ইন, অর্থাৎ আপনি যদি এটাকে বলা হচ্ছে ওয়ান কি শর্টকাট। আপনি কাজ করতে গেলে আপনি দেখা যাচ্ছে যে কোনো একটা টুলস লাইন, সে লাইন এই ফুল লাইনটি লিখতে হবে না আপনাকে। এই কমান্ডটি আপনাকে জাস্ট এল লিখলে চলে আসবে। দেখেন এল লিখলে লাইনটি চলে আসবে। কেন চলে আসবে? এটা অটোডেস্ক ডেভেলপ করার সময় তারা একটা প্লাগইন এটার মধ্যে ইনপুট করে দেয়। যেই প্লাগইনের কাজ হচ্ছে আপনার এই কিবোর্ড থেকে আপনি যে কিটা চাপবেন সেই কিবোর্ডের আন্ডারে একটা প্রোগ্রাম করা থাকে, ওই কমান্ডটা কাজ করবে। সো দ্যাটস ওয়াই আমরা যদি কোনো কাজ করতে যাই কমান্ড নিয়ে, তখন আমরা এখান থেকে ওয়ান কি শর্টকাটের মাধ্যমে কাজ করাটা আমাদের জন্য সহজবোধ্য হয়ে যায়। এবং আমরা জাস্ট এল লিখে যদি আমরা স্পেসটা চাপি, আমরা স্পেসটা ইন্টারের এখানে রিপ্লেসে কাজ করছে। অর্থাৎ আপনি ইন্টার চাপলে যেটা কাজ করবে স্পেস চাপলে সেটা কাজ করবে, তবে সব ক্ষেত্রে না, শুধুমাত্র কমান্ড নেওয়ার ক্ষেত্রে। সো আমরা যদি এল লিখে স্পেস চাপ দিই তাহলে আমাদের এখানে লাইনটা ক্রিয়েট হয়ে যাবে। সে আমি যদি এখন এক্সাম্পল হিসেবে দেখাই আপনাদের, এখানে দেখা যাচ্ছে যে আমি এল লিখে ইন্টার দিলাম, দেখেন এখানে আমার লাইনটা ক্রিয়েট করার জন্য আমাদের কমান্ডটা অ্যাক্টিভ হয়ে গেল। সো আমরা এইভাবে ওয়ান কি শর্টকাটটা ইউজ করতে পারবো। এবার আসি আমরা এই কিবোর্ড থেকে আরও কিছু কাজ করতে পারবো। সে আমি যদি কোনো অনাকাঙ্ক্ষিত বিষয়ের ভেতরে ঢুকে যাই, বা সে আমি যদি একটা লাইন নেই কিন্তু আমি চাচ্ছি যে এই লাইনটাকে
আমি কমান্ড থেকে সরাই দেবো, অর্থাৎ আমার মাউস থেকে সরাই দেবো, আমি নর্মাল অবস্থায় যেতে চাই, সেই ক্ষেত্রে আমরা এসকেপ কিটা ইউজ করব, অর্থাৎ এসকেপটা চাপ দিলে আমাদের দেখেন এখন আমরা নর্মাল অবস্থায় চলে গেলাম। সো এসকেপ কিটা আমরা অবশ্যই চাপ দেব কখন, যখন আমাদের কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় আমি চাচ্ছি না যে এটা থাকুক, আমি নর্মাল অবস্থায় ফিরে আসার জন্য এসকেপ কিটা চাপবো। F1টা চাপবো হচ্ছে আমরা কোনো হেল্প নেওয়ার জন্য। সো F1টা আমরা হেল্প রিলেটেড কাজ ইউজ করব, এবং F2 থেকে F12 পর্যন্ত টোটাল এই ফাংশন কিগুলো ইউজ করবো আমরা মুডকে টগল করার জন্য। মুড কি এবং মুড নিয়ে কিভাবে কাজ করে, এই অংশটা হচ্ছে মুড সেটিং এর কাজ, অর্থাৎ স্ট্যাটাস বারের মধ্যে এটা হচ্ছে ড্রাফটিং সেটিং অথবা ড্রয়িং সেটিং যাই বলি না কেন, এই অংশটাকে বলা হয়, যেটা আমি ইন্ট্রোডাকশন ক্লাসে আপনাদের বলেছিলাম। সো আমরা এখানে এই টোটাল অর্থাৎ অটোক্যাড ইউজার ইন্টারফেস লেসনটিতে আপনারা এটা পেয়েছেন। সো এই টোটাল মুড সেটিংগুলো আমরা কিভাবে করব এবং ফাংশন কি মাধ্যমে কিভাবে এগুলোকে টগলিং করে কাজ করব, সেটা আমরা পরের লেসনে বা নেক্সট কয়েক লেসন পরে এটা পাবো, যেটা আমরা মুড সেটিং এর মধ্যে পাবো। এবার আসি হচ্ছে আমরা কথা বলবো রিজেন নিয়ে। রিজেনটা কি? রিজেনটা হচ্ছে আমরা এখানে একটা সাব স্টেশনের আমরা একটা ডিজাইনে চলে গেলাম। এখন এই ডিজাইনে দেখা যাচ্ছে যে আমি এখানে হাই টেনশন লাইনে কিছু, অর্থাৎ RYB যেটা এখানে কালারিং করা নেই, আমরা কালারিং করে নেব, সমস্যা নেই। তো এখানে দেখা যাচ্ছে যে আমার এখানে এটা একটা সার্কেল দিয়ে ড্র করা হয়েছে, বাট এখানে দেখা যাচ্ছে এটা সার্কেলের মতো নয়, এটা একটা রেক্টেঙ্গেল শেপে অর্থাৎ পলিগন শেপে চলে আসছে। সরি, রেক্টেঙ্গেল না, পলিগন, অর্থাৎ যার অনেকগুলো বাহু থাকে। এটা কিন্তু সার্কেল, বাট এটা এখন পলিগনের মতো দেখাচ্ছে। এই যে এই কাজটা, এটা কিন্তু অটোক্যাড কিন্তু একটা পিক্সেল বেস সফটওয়্যার না, এটা হচ্ছে ভেক্টর বেস প্রোগ্রাম, অর্থাৎ এটি ম্যাথমেটিক্যালি আপনাকে কাজ করে দিবে। এখন ম্যাথমেটিক্যালি কাজ করতে যদি দেয়, তাহলে আপনাকে এখানে যদি আমরা এটাকে আবার সার্কেলে কনভার্ট করতে যাই, অর্থাৎ এটা কিন্তু সার্কেল বাট এটা দেখাচ্ছে পলিগনের মতো, এটাকে যদি আমি নর্মালি সার্কেলে নিতে চাই, তাহলে আমরা একটা শর্টকাট ইউজ করব, অর্থাৎ REGEN। অর্থাৎ আমি যখন এটা দেব, সে ম্যাথমেটিক্যালি আমাকে ক্যালকুলেশন করে আমার এটাকে নর্মালি সার্কেলে কনভার্ট করে দিতে বাধ্য হবে। সো আমরা যখন REGEN দিয়ে ইন্টার দেব, ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এটা সার্কেলে কনভার্ট হয়ে গেল। দ্যাট মিনস সে আমাকে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে এই সার্কেলটা আমাকে দিল। এখন আসি আমরা এই রিজেনটা আমরা যখন করব, তখন দেখা যাচ্ছে যে আমাদের এই ওয়ার্ক স্পেসটা আপনার লিমিট হয়ে যাবে। সো লিমিটটা হবে কখন, যখন আপনি ধরেন জুম করে কাজ করবেন, REGEN রিজেন দিয়ে যখন আমরা কাজ করব, তখন একটা নির্দিষ্ট এরিয়া আমার লিমিট হয়ে যাবে। সো লিমিটটা আমি দেখাচ্ছি কিভাবে। দেখেন আমরা যদি এই দিকে যাই, একটা দেয়ালের মতো দেখাচ্ছে, অর্থাৎ আপনার এখানে একটা বাধা চলে আসতেছে, এই বাধার কারণে আপনি আর দিকে যেতে পারতেছেন না। এটা আপনারা অনেক সময় ফেস করবেন। এই ফেজটা থেকে আপনি এই সমস্যা থেকে যদি সমাধান তাহলে আপনাকে কি করতে হবে, দিয়ে ইন্টার দিতে হবে, তখন আর এই সমস্যাটা থাকবে না। দেখেন এখন আর এই সমস্যাটা নেই, আমি যে কোনো স্পেসে যেতে পারতেছি। সো এটা আমরা আরেকভাবে করতে পারবো, অর্থাৎ এই স্ক্রল বারটাকে যদি আমরা ডাবল ক্লিক করি, তাহলে আমার মডেল স্পেসটা চলে আসবে। যদি আমার কখনো দেখেন যে এভাবে কাজ করতে গেলে আপনাকে বাধা দিচ্ছে, অর্থাৎ চারটা দেওয়াল আপনাকে চারদিকে যাইতে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি দিয়ে ইন্টার দিবেন, তাহলে আপনার এটা কাজ হয়ে যাবে। এবং এই কাজটা কিন্তু হচ্ছে আমাদের যখন আপনি রিজেনটা ইউজ করলেন, REGENটা ইউজ করলেন টোটাল রিজেনটা, তখন আপনার ডিপেন্ড করে আপনি কতটুকু জুম করে এই কাজটা করেছেন সেটার উপর, অর্থাৎ সে আপনার আপনার কম্পিউটারের মেমোরির উপরে ডিপেন্ড করে কিন্তু কাজটা হচ্ছে। অর্থাৎ আপনার মেমোরিতে একটা, অর্থাৎ অটোক্যাড রিজেনারেটটা করে হচ্ছে, আমরা যে রিজেন কমান্ড দিলাম সেটা রিজেনারেট করে সে হচ্ছে আপনার মেমোরিকে অপটিমাইজ করে, আপনার কম্পিউটারের মেমোরিটিকে অপটিমাইজ করে। সো আপনি যত জুম দিয়ে করবেন সেটা তত নির্দিষ্ট লিমিটে থাকবে। সো যখনই আপনি কোনো পারফেক্ট শেপ না পাবেন, বুঝবেন যে আপনার এটা রিজেন করতে হবে, তখনই আপনি REGEN দিয়ে ইন্টার চাপলে আমাদের এটা পারফেক্টলি শেপে চলে আসবে। এভাবে আপনারা রিজেনকে ইউজ করে কাজ করবেন। আজকের লেসন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।